আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকের একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো পালসার। এটা সম্ভবত 17-18 মডেলের বাইক, 18 মডেল বাইক। তো এই বাইকটির কী সমস্যা, বড় ভাই অনেক দূর থেকে আসছে, এনার কাছ থেকে শুনি কোথা থেকে আসছে এবং কী সমস্যা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি আসছি রাজশাহী থেকে। তো আমার গাড়ির সমস্যা ছিল যে আমি এটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, কিন্তু গাড়িটার সমস্যা ছিল যে গাড়ির একটু ইঞ্জিন হিট হলে গাড়ির সাউন্ডটা চেঞ্জ হয়ে যেত এবং ইঞ্জিন প্রচুর ঝিরঝির হয়ে যেত। আমি রাজশাহী, যে আমার এলাকা ঝিনাইদহ, আমার বাসা ঝিনাইদহতেও। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। তো ওখানে আমি অনেক মেকানিক দেখাইছি, কিন্তু কোনো কাজ হয় নাই। সবাই একই কমন সমস্যায় ধরা দিত, কিন্তু কাজের কাজ কিছুই হইতো না। তো শেষ পর্যন্ত আমি ভাইয়ের কাছে আসলাম, দেখা যাক ভাই ইনশাল্লাহ কী সমাধান দেয়। জি ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, বিষয়টা হলো যেটা আমি আপনাদেরকে বলি, তো এই বাইকটার যে কিছু টাকা তো খরচ হয়েছে, কিছু টাকা বলতে ভালো খরচ হয়ে গেছে। তো আমি মনে করি যে টাকা খরচ হয়ে গেছে হয়তো সঠিকভাবে কাজ করলে তার 50% টাকায় আমাদের বাইকটি ওকে যেত। তো যাই হোক, আপনারা আগে সাউন্ডে শুনুন, তারপরে আমরা পর্যায়ক্রমে কী কী সমস্যা পাইলাম আমরা আপনাদেরকে দেখাই। বাইকটি স্টার্ট দিয়ে অবশ্যই আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দেবো। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আপনারা তো সাউন্ড শুনলেন। তো আমার কাছে যেটা সমস্যা মনে হইলো, তো আমরা এটা ইনটেক সিলিন্ডার লাগাই দিলাম। তো এই ভাই আসলে পিস্টন বোরিং করে লাগাবে না, নতুন সিলিন্ডার লাগাই দিলাম। নতুন সিলিন্ডার লাগানোর কারণটা হলো যেটা, এই একটা জিনিস দেখেন, এই বাইকটার সামন পেছন দুইটি টায়ারে চেঞ্জ করা হয়েছে। তো এই যে দেখেন, আমাদের পিস্টনটা এই সাইড থেকে হালকা একটু ফ্রি থাকবে, এই সাইড থেকে, বাট এই যে কম্প্রেশনের জায়গাটা আমাদের কোনো লুজ নেই। মানে এখন বিষয়টা হলো যেটা, 60,000 কিলোমিটার চললে আমাদের সিলিন্ডার পিস্টন তো একটু হলেও ক্ষয় হবে। তো ক্ষয় হওয়ার পরে আমাদের কিন্তু ব্যাড নয়েজ চলে আসে। এখন এখানে বিষয়টা দাঁড়ায় যে ইঞ্জিন অয়েল শর্ট হচ্ছে না, আমাদেরকে সিলিন্ডার পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এখানে বিষয়টা যেটা দাঁড়ায়, যদি আপনাদের সাউন্ডের কোনো ত্রুটি মনে না হয়, কারণ একটা রুচির বিষয় আছে, যদি আপনাদের সাউন্ডের ত্রুটির মনে না হয় সেক্ষেত্রে আপনার সিলিন্ডারটা চলবে। আর যদি সাউন্ডের প্রবলেম মনে হয় সেক্ষেত্রে সিলিন্ডারের কাজ করতে হবে অথবা পরিবর্তন করতে হবে। তো এখন বিষয় হলো যেটা দাঁড়াইলো যে 60,000 কিলোমিটার চললে সিলিন্ডার পিস্টন ক্ষয় হলো, আমাদের বাইকের একটা সাউন্ডে চলে আসবে। তো এখন পুরাতন পিস্টন সিলিন্ডারটা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কী পরিমাণ লুজ হয়েছিল। তো ভিউয়ার্স, এই আমি আপনাদেরকে যেটা দেখাইলাম যে এই জায়গাটা এই সাইড দিয়ে একটু গজবে, বাট এটার যে সমস্যাটা হয়েছিল, ওই যে দেখেন আমাদের কম্প্রেশনের জায়গাগুলো লুজ ছিল। সমস্যাটা বা যে কারণে সাউন্ডে আসতেছিল, এই যে দেখেন, এই যে কম্প্রেশনের জায়গাটা আমাদের অনেক লুজ হয়ে গেছে। মানে জাস্ট আমি আপনাদেরকে বুঝাচ্ছি, এটা যখন আমি কানেক্টিং রডে লাগানো থাকবে তখন এটা দেখবেন যে আরও লুজ হয়ে গেছে। এখন বিষয়টা হলো যেটা, এই সাইডে লুজ হলেও অনেক সময় সাউন্ড আসে না, কিন্তু বিষয় হলো যেটা, সাউন্ড যদি আসে সেক্ষেত্রে আমাদের এটা পরিবর্তন করতে হবে। এই জায়গাটাও দেখেন, আমাদের এই ফ্রি প্লেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অনেকটা ক্ষয় হয়ে গেছে। এই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন। আপনারা যতই চাপ দেন না কেন, এই সাইডে জাস্ট হালকা একটু ফ্রি ফেলে থাকবে, আর এদিকে দেখবেন যে কোনো রকমের কোনো গজবে না। এটা ফ্রি, আপনার ব্রেকিং পিরিয়ড যখন শেষ হবে তখন হালকা একটু ফ্রি হয়ে যাবে, বাট অত বেশি না। বেশি লুজ হয়ে গেলে সিলিন্ডার থেকে সাউন্ড আসবে। আশা করি বুঝতে পারছেন। তো এই বাইকটার ভাল্ব, টাইমিং চেন, ব্যালেন্স সব কিছুই পরিবর্তন করা ছিল, তারপরও সাউন্ড ঠিক হয়ে আসে নাই, কারণ সাউন্ডে ছিল আসলে আরেক জায়গায়। আর আপনারা যে সাউন্ডে শুনলেন, এখানে দুইটি সাউন্ড ছিল, একটা হলো সিলিন্ডার, আরেকটি হলো ওয়েট পেনিয়ামের। তো এখন চলুন ওয়েটের বিষয়টা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে ওয়েটের বিষয়টা দেখেন, এই যে ওয়েটটা খুলছিল, ওয়েটটা খুলে সম্ভবত বেয়ারিং পরিবর্তন করে দিছে। এই যে এখানে মার্ক করে দেওয়া আছে। তো এই যে বেয়ারিংয়ের অবস্থা দেখেন, বেয়ারিং পরিবর্তন করছে কিনা আমি জানি না, কী কারণে এটা খোলা হয়েছিল, আই ডোন্ট নো। তো এই যে বেয়ারিংটি আপনারা দেখেন যে অনেক পরিমাণের গস্তে ছিল, মানে এখানে ওয়েটের সাউন্ড ছিল। ওয়েটের বেয়ারিংয়ের অবস্থা একদম খুব করুণ। এই সেম একইভাবে ভিতরের যে বেয়ারিংটা, এটারও সমস্যা ছিল। এই যে আমরা নতুন বেয়ারিং লাগাই দিলাম, তো এখন আমরা নতুন ওয়েট লাগাই দেব। তো আসলে বিষয়টা ছিল, ওয়েটার বেয়ারিং পরিবর্তন করে সাউন্ড খুব কম ঠিক হয়ে আসে। আপনার দেখা গেল যে আপনার 100-এর মধ্যে 10% ধরে নেওয়া যায় যে আসলে আমাদের সাউন্ড ঠিক থাকবে, তাছাড়া সাউন্ড ঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম। তখন আমরা ওয়েটটা ইনস্টল করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, তো টাইমেনশন ওনার আগের যেটা, এটা কয়েকদিন আগেই কাজ করা হয়েছে গাড়িটার, ঈদের আগে সম্ভবত। টাইমেনশন আমাদের যেটা লাগানো ছিল ওটাই থাকবে। তো সাউন্ড খারাপ আমাদের ক্লাস হাউজিংয়ের জন্য হতে পারে, তো আমরা এটা হাউজিংটা চেক দিয়েছি, হাউজিংটা কোনো টাল নেই, হাউজিংটা ভালো আছে। ও দিছি ভাই পরে, হ্যাঁ। তো আমরা আগের যে ব্যালেন্স পেনিয়ামটা আছে এটা আমরা ইনস্টল করে দিচ্ছি, দেখি সাউন্ডের কী রেজাল্ট দেয়। তো এটা কিছুদিন আগে পরিবর্তন করা। ক্লাস অ্যাসেম্বলি, ক্লাস প্লেট, এগুলো হলো ভাইয়ের আগেরই ভালো ছিল, এটা লাগাই দিচ্ছি। আর অবশ্যই এই ওয়েল স্টাইনারটা, এটা আপনার 6000 কিলোমিটার পর পর ক্লিন করে দিবেন, না হলে আপনার ময়লাতে জাম হয়ে যাবে, তখন ইঞ্জিন সার্কুলেশন, পিস্টন সিলিন্ডারে গেতে বাধা সৃষ্টি করবে। আর সেম জিনিসটা এই ব্যাকটেরিয়া ছিল, এটা সম্পূর্ণ একদম জাম ছিল। তো ভিউয়ার্স, এই ক্যামের বেয়ারিংগুলো ভাই এর আগে পরিবর্তন করছে, তো আমরা একটা চায়না বেয়ারিংয়ের এখানে জেট লাগাই দিলাম, তো জেট খুলে দিছিল। তো বিষয়টা হলো যেটা, এটা অরিজিনালে জেট থাকে, অরিজিনালে জেট দিবেন, জেট দিলে এখানে একটু ইঞ্জিন অয়েল আটকে থাকে আর কি, আর এটা জেটটা খুলে দিলে ইঞ্জিন অয়েলটা সরাসরি বাইরে চলে যাবে। আর ইঞ্জিন ঠান্ডা অবস্থায় তো সঙ্গে সঙ্গে হেডে ইঞ্জিন অয়েলটা আসবে না পরিপূর্ণ। তো এখানে যে ইঞ্জিন অয়েলটা থাকবে, এই ইঞ্জিন অয়েলটাই ক্যাম রকারকে ক্যাম দ্বারা ছিটাই দিবে বা স্প্রে করে দিবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা জেট বেয়ারিং লাগাই দিবেন। দেখো টপ ঠিক আছে, 100 100।
তো ভিউয়ার্স এখন আমরা টপ কভারটা আর ক্লাস কভারটা লাগাই দেবো, ক্লাস কভার লাগাই দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে বাইকটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আমাদের বাইকটা স্টার্ট হয়ে গেছে, আপনারা সাউন্ডটা শুনুন। আমাদের ব্যালেন্সটা আগেরে আর ভাল্বগুলোও আগেরে, আমার ভাল্বগুলো একটু ফেরি ফেলে ঠিক রেখে দিচ্ছি। তো এখন আমরা বাইকটা 10-15-20 কিলোমিটার চালাবো, ভাই চালাবে, চালাই আপনাদের সঙ্গে আবার কথা বলতেছি। ওকে ভাই। তো ভিউয়ার্স আমিও চালাইলাম, বড় ভাইও বাইকটা চালাই আসলো। তো আপনার ইঞ্জিনের সাউন্ডটা আবারও শুনুন। আশা করি বুঝতে পারছেন আগে যে খ্যাস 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 ঘ্যাস ঘ্যাসি সাউন্ডে ছিল ওটা এখন নাই। তো বড় ভাই আপনি বলেন কি অবস্থা? ভাই আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, মানে আমার কানে যে ঝেরঝের সাউন্ডটা লাগতো এখন আলহামদুলিল্লাহ আমি চালাইছি, কিন্তু আমার সেই ঝেরঝের সাউন্ডটা লাগতেছে না। বাট যে মিষ্টি সাউন্ড পালসারের সেই সাউন্ডই আছে ইনশাল্লাহ। মানে মোটামুটি আমি কাজে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।